আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর আপনার ভালোবাসার পাখিগুলো ভালো আছে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাকে একটি ভাই কমেন্ট করে জানতে চেয়েছে যে হাড়ির ভিতরে বা যখন ডিম পাড়ার সময় হয় তখন যেমন কথা বলা তো বিরক্ত করা যাবে না। তো হাড়ির ভিতরে যখন পাখি বসে থাকে ডিম পাড়ার জন্য, কিন্তু ডিম পাড়ে না অনেক দিন যাবত, তখন কি করবেন বা এটা কেন হয়? তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাবো। আমি যখন ওরে কথা বলতে বলি ও কিন্তু কোনো সময় কথা বলে না, কিন্তু আমি যখনই কথা বলতে চাই, এখন ক্যামেরার সামনে আছি কিন্তু অন্যান্য সময় কিন্তু ও কিন্তু কাদের পাড়েই থাকে, আমি তখন ভিডিও তৈরি করি। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। যে বাজিকার পাখি দেখতে পাচ্ছেন, তো সেইটা কিন্তু আসলে ডিম পাড়ার সময় সাধারণত হাড়ির ভিতরে যায়, কিন্তু অনেক সময় হয় কি যে হাড়ির ভিতরে যে অনেকদিন বসে থাকে তারপরেও কিন্তু সেই পাখিগুলো ডিম পাড়ে না। এটার অনেকগুলো কারণের ভিতরে সবচেয়ে যে কমন কারণটা থাকে সেটা হলো যে আপনার পাখি হাড়িটার কমফোর্ট ফিল করে না। অনেক সময় হাড়ির ভিতরে যে বসে থাকে, পরিবেশ দেখার পরে দেখে কি যে হাড়িটা ওর কাছে মোর পারফেক্ট মনে হচ্ছে না, তখন কিন্তু ওই পাখিটা হাড়ির ভিতরে বসে থাকলেও আর ডিম পাড়ে না। তার থেকে বড় আর একটা সমস্যা আছে, সেটা হলো যে আপনার পাখির যদি দেখা গেল যে চর্বি হয়ে গেছে, এরকম হয়েছে যে পাখি অনেকদিন যাবত বসে থাকতেছে হাড়ির ভিতরে, পাখি চর্বি হয়ে গেলে আমরা জানি সাধারণত পাখি আর ডিম পারে না। তো সেক্ষেত্রে অনেক সময় পেটের পিছন সাইডটা একটু ফোলা ফোলা দেখা যাবে। তো আপনার মনে হবে যে আপনার পাখি মনে হয় ডিম পারবে দ্রুত, যেহেতু পেটটা ফোলা ফোলা আছে বা হাড়ির ভিতরে বসে থাকতেছে, কিন্তু আসলে যেহেতু চর্বি হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু পাখি ডিম পাওয়ার সম্ভাবনা খুবই কম হয়ে যায়। তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে যে আপনার পাখির চর্বি হয়েছে কিনা। আর যেটা হয় যে পাখি হাড়ি যদি নড়াচড়া করে, আপনি যদি পাখি হাড়ি সেট করার পরে যদি দেখেন আপনার পাখির হাড়ি নড়াচড়া করতেছে, পাখি ওর ভিতরে যাওয়ার পরে কমফোর্ট ফিল না করে, তাইলে আপনার পাখি ডিম পারবে না। আবার অনেক সময় এরকম হয় যে আপনার পাখির ডিম আটকে যায়, এটা কিন্তু একটা বড় সমস্যা। এই সমস্যাটার জন্য কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়, পাখি মারা যায়। তো পাখির ডিম আটকে যাওয়া আপনি কিভাবে বুঝবেন? পাখির ডিম আটকে যাওয়া বুঝতে গেলে আপনাকে যেটা দেখতে হবে সেটা হলো যে আপনার পাখি হাড়ির থেকে যখন বের হবে, বের হওয়ার পরে পাখি উড়াউড়ি করবে না, দেখা গেল খাঁচা বেয়ে বেয়ে উঠবে, হাড়িতে যাওয়ার সময় বেয়ে বেয়ে উঠবে, উড়ার কোনো একদমই উড়াউড়ি করবে না, ঝিমাবে। ডিম পাড়ার মতন হয়ে গেছে কিন্তু পাখি আবার ঝিমাচ্ছে, পাখির ভেন্টে হালকা পরিমাণ পুষ লেগে রয়েছে, অনেক পরিমাণে ফোলা দেখা যাচ্ছে। তো তখন আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার ওই পাখিটা এগ বাইন্ডিং এর সমস্যা হয়েছে। তো এগ বাইন্ডিং হইলে কি করবেন সেই সম্পর্কে তো আগেই ভিডিও দেওয়া আছে। এগ বাইন্ডিং এর সমস্যা হইলে কি করতে হয়, তো এই সকল সাধারণত 2-3টা কারণের জন্য কিন্তু পাখি হাড়িতে যায়, ডিম পারে না। এর বাইরে একটা কারণ, এটা সমাধান করতে গেলে আপনাকে যেটা করতে পারেন, আপনি পাখিগুলাকে আলাদা করে রাখবেন, কিছুদিন যাবত আলাদা করে রাখবেন, অ্যান্ড দেন আপনার পাখিগুলাকে আবার নতুন করে জোড়া দিবেন। তো জোড়া দিলে, নতুন করে জোড়া দেওয়ার ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, মিনিমাম 10 থেকে 15 দিন কিন্তু ওদেরকে আলাদা করে রাখতে হবে। অবশ্যই 10 থেকে 15 দিন আলাদা করে রাখবেন। এইখানে যে পাখিগুলা দেখাচ্ছে এটা কিন্তু জাওয়া পাখি। এইটা দেখতে পাচ্ছেন, এরাদের এখানে বাচ্চা আছে, আর এরা বক্সে আগে খ্যার টানছিল। তো এরা কিন্তু আগে ডিম পাড়ছিল, কিন্তু ডিম ফুটেনি, খ্যার কম হয়ে গেছিল। আমি এদের দেখেন একদম খ্যার ভরে দিছি, আজকে সারাদিন রাখবো, আবার খ্যারগুলো সরাই দিব, আবার নতুন করে আবার খ্যার দিব, কারণ ওরা সব খ্যার কিন্তু পছন্দ করে না। এটা জাভা পাখি। তো বক্সে হাড়িতে যাওয়ার পরে সাধারণত আমি তো বাজিগার পাখি দেখতে পাচ্ছেন যে এগুলা সব হাড়ি দেওয়া, বাজিগার পাখির ক্ষেত্রে সবগুলো কিন্তু হাড়ি দেওয়া। তো বাজিগার পাখি হাড়িতে যাওয়ার পরেও যখন ডিম পারে না, সেক্ষেত্রে আপনার দেখতে হবে রাতের বেলা পাখিকে কেউ ডিস্টার্ব করতেছে কিনা। অনেক সময় দেখা গেল যে ইঁদুর যায় খাঁচার ভিতরে, একদম ছোট যে ইঁদুরগুলো আছে সেই ইঁদুরগুলো কিন্তু অনেক সময় যায়। এই সমস্যাগুলোর জন্য কিন্তু অনেক সময় পাখি ডিম পারে না, আমরা বুঝতে পারি না। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। আর আপনারাও কোন বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, একদম ছোট কমেন্ট করবেন, বাংলায় কমেন্ট করবেন, এক কথায় কমেন্ট করবেন, যাতে আমি কমেন্টের উত্তরটা দিতে পারি। তাইলে আপনাদের কমেন্ট নিয়েই আমি সামনের ভিডিওটা তৈরি করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।